আপনারা দেখতে পাচ্ছেন পলাশ সাউন্ড চেক বাজাচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের কুশল মোদক ইউটিউব চ্যানেল। পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। রিমিক্সের সাথে একটা ধামাকাদার ভাইব্রেশন বেশ শুরু করতে চলেছে। এখানে যারা হার্টের রোগী আছেন তারা বাড়ি চলে যান, কেননা কিছু হয়ে গেলে কমিটি ও সাউন্ড সিস্টেমের দায়ী থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক। नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। ना छुटेगा नहीं साला। मैं इधर किसी के भट्टे में टांग अड़ाने को नहीं आया, राज करने के लिए आया मैं। झुकेगा नहीं साला कतई नहीं झुकेगा।